গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো শুরু হচ্ছে আজকে আমার নতুন ব্লগ। এটা আমার 10th নাম্বার ব্লগ। তো আশা করছি সবাই খুব আমার সাথে থাকবে এবং পাশে থাকবে। তো চলো সারাদিন কী করি তোমাদের সঙ্গে আজ শেয়ার করে নেবো। ততক্ষণের জন্য স্টে টিউন। আমি চা ফা খেয়ে রেডি হয়ে গেছি। এখন আমি প্রথমে যাব এটিএমে এবং এটিএম থেকে যাব বাজারে, বাজার থেকে যাব আমি আমার বাপের বাড়িতে। তো চলো আমার বাপের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে এবং আমি সেখানে গিয়ে ব্রেকফাস্ট করবো। কি ব্রেকফাস্ট করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো। তো ততক্ষণের জন্য স্টে টিউন অ্যান্ড গুড বাই। জগন্নাথের ফটো রয়েছে, দেখছিস? দিয়ে ওই যে সে লোকটা টম করে নিয়েছে তাম হাতে এটা পলা কোনটা? না দেখা না, এটা পলা। আচ্ছা দেখাবে সুন্দর। এদিকে দে, এটা প্লাস্টিক। এটা প্লাস্টিক না। তোদেরকে এরকম করে হাতের মধ্যে এনে দেয়, আমাদেরকে কেউ এনে দেয় না। তো গুবলাম গাবলাম করে খাই। বাবা এখন আখের গুড় দিয়ে পিঠে বানানোর চেষ্টা করছে। সেখানে মা হস্তক্ষেপ করছে বারবার। বইটা নিয়ে যাবি? দেখছি এটা তো বাবারে পাঠাই, লিখতে ধরতে পারবে পারবে না, না, লিখতে পারবে না। আগে দেয় না লিখছে। আগের কাগজ মা এখনের কাগজ অনেক পার্থক্য হয়ে গেছে। তো বন্ধুরা আমি চলে এসেছি আমার ও বাড়ির থেকে, মানে আমার বাপের বাড়ির থেকে আমাদের বাড়িতে, আমার বাড়িতে। তো এসে লাঞ্চ ফাঞ্চ ফ্রেশ হয়ে লাঞ্চ করে নিয়েছি। তো লাঞ্চ করে এখন তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। এখন প্রায় 3:30 বাজে। আমি যখন এলাম তখন 3টে বাজে। তো এসে লাঞ্চ করলাম, মায়ের সঙ্গে একটুখানি কথাবার্তা বললাম। আজকে আমাদের বিয়ে বাড়ি আছে, তো সেই নিয়ে একটু আলোচনা করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল। কিন্তু ও বাড়িতে আর লাঞ্চ করিনি, আমার এই বাড়িতে যেহেতু রান্না করা আছে তাই জন্য আমি এখানেই এসে লাঞ্চটা করলাম। তো লাঞ্চ করে ফ্রেশ হয়ে লাঞ্চ করে তারপর তোমাদের সঙ্গে কথা বলতে এসেছি। তো বাড়িতে এসে দেখছি যে একটা পার্সেল এসেছে আমার। তো পার্সেলটা এই যে আমার পার্সেল এসে, চলো পার্সেলটাকেও ওপেন করে নিই, আনবক্স করে নিই। ওকে, তো পার্সেলটাকে আমি তো, আমার হাতে তো স্ট্যান্ড নেই, তো আমাকে এক হাতে ছিঁড়তে আমার খুবই অসুবিধা হবে। তো আমি তোমাদেরকে পার্সেলটা খুলে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি যে আমার পার্সেলে আমি কি অর্ডার করেছিলাম। এবং তো আমি একটা ব্লেড নিয়ে চলে এসেছি, অনেক কষ্টে একটুখানি ছিঁড়েছিলাম। তো চলি এখান থেকে কাটি। বেরিয়ে গেছে। যতদূর সময় এটা কিছু একটা টুইস্টার অর্ডার করেছিলাম একটা।
বন্ধ হয়ে গেল। যাক, এসেছে এইটা। এর সঙ্গে এটা প্যাকেটের ভেতর ছিল, প্যাকেটটা যেহেতু আমি খুলতে পারলাম না, এটার উপরের বাক্সটা দেখাচ্ছি তোমাদের। এটার উপরের বাক্সটা দেখতে খানিকটা এটা এইরকম একটা বাক্সের মধ্যে করে এসেছে। এরকম একটা বাক্সের মধ্যে কি লেখা আছে, স্লিম অ্যান্ড ফিট টুইস্টার, ডাইনামিক অকুপেশন ডিস্ক। ঠিক আছে, তো এটার কিছু কিছু বেনিফিট এখানে দেখাচ্ছে। এক্সারসাইজ ফর দ্য আর্মস, চেস্ট, ওয়েস্ট, হিপস অ্যান্ড লেগস। ঠিক আছে, তো এটার বিভিন্ন রকম ব্যাপার আছে। এই যে এখানে কিছু তার লেখা ডেসক্রিপশনস দেওয়া আছে, যে এর জন্য কি কি হতে পারে আর কেমনভাবে কতক্ষণ কি করতে হবে, সেই সমস্ত কিছু এখানে দেওয়া আছে। তো এইটা আমি অর্ডার করেছিলাম, তো এটা এসেছে। বিয়ের ভিডিও দিতে পারিনি, কারণ আমরা অনেক দেরি করে পৌঁছেছি, সাজতে খুঁজতে কিছু কেনাকাটি ছিল, সেই জন্য হয়নি, বিয়ের ফটো দিতে পারিনি। তারপর খাওয়ার ওখানে একটু ঝামেলা হয়ে গেছিলো, সেই সমস্ত কারণে বরকনেরও ছবি দিতে পারিনি, বিয়ে বাড়ির কে কেমন সাজলো সেটাও দিতে পারিনি। তো এই পর্যন্তই ভিডিওটা। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।